সম্মানিত কৃষি আলো চ্যানেল দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি কৃষি আলো চ্যানেলের নতুন এপিসোডে আপনাদেরকে সকলকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধান কাটাই এবং মাড়াই যন্ত্র। এটি বর্তমানে আধুনিক প্রযুক্তির ব্যবহার এতটা আসলে আধুনিক হয়েছে যা বলে প্রকাশ করা যাবে না। এই মেশিনের সাহায্যে আপনাদের একরকে একর জমির ধান খুব সহজেই মনে করেন কর্তন করা যাবে। এটি এমন একটি মেশিন যেখানে ধান এবং কাটতেছে এবং বস্তা প্যাকিং হচ্ছে। এটি আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে এটি সম্ভব হয়েছে। এটিতে প্রায় 16 মণ ধান এখানে ধরে এবং সুন্দরভাবে কাটতেছে এবং বস্তা প্যাকিং হচ্ছে খুব সুন্দরভাবে। এটি ব্যবহারের ফলে এখন ধান কাটার জন্য শ্রমিক খরচও খুব কম লাগে এবং কৃষকেরা খুব সাশ্রয়ী রেটে চাষাবাদ করতে পারে। এখানে আপনারা দেখতেছেন ইয়ানমার কোম্পানির মেশিন এটি, যেখানে দেখেন কত সুন্দরভাবে যে ধান বস্তা প্যাকিং হচ্ছে। একদিকে খড়গুলো পড়তেছে, আরেকদিকে বস্তা প্যাকিং হচ্ছে ওইদিকে। আসলে আধুনিক প্রযুক্তির ব্যবহার যে কতটা এখন উন্নত শিখরে গেছে যা না দেখলে বিশ্বাস করার মতো নয়। ধান বপন থেকে শুরু করে ধান মাড়াই সব কিছুতেই এখন মনে করেন যন্ত্রপাতির ব্যবহার চলমান রয়েছে। তাই আপনারা সবসময় আধুনিক প্রযুক্তি দিয়ে চাষাবাদ করার চেষ্টা করবেন। এই চাষাবাদের ক্ষেত্রে আপনারা যদি লাইন লোগো করে লাগান তাহলে ধান কর্তনও অনেক সুবিধা হয়। এই যে সম্পূর্ণ জমির ধান কাটতে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগবে এবং খুব সহজেই মনে করেন এই জিনিসটি তারা ব্যবহার করতেছে। এবং অলরেডি এই যে চারদিকে লক্ষ্য করলে দেখবেন যে একর কয়েক একর জমির ধান অলরেডি তারা কাটছে এবং বস্তাও প্যাকিং হয়ে গেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। কৃষি আলো চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই কৃষি আলো চ্যানেল সবসময় আধুনিক প্রযুক্তি নিয়েই আপনাদের মধ্যে কথা বলবো এবং সঠিক পরামর্শটি এবং সঠিক সেবাটি দেওয়ার চেষ্টা করব। এবং পাশে দেখতেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, রংপুরে তার বাসা, বিশিষ্ট ঠিকাদার জনাব মিঠু সাহেব। তার বলা চলে শহরের প্রাণকেন্দ্রে তার একটি এখানে বাংলো বাড়ি। তার এখানে পুকুরে মাছ চাষ থেকে শুরু করে সব কিছুই আছে। আমরা তার বিস্তারিত পর্বগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে তিনি শহরের মধ্যে একটি বাংলো বাড়িতে কী ধরনেরভাবে মাছ চাষ, মুরগি চাষ থেকে শুরু করে সকল ধরনের সব কিছু আছে তার বাড়িতে। সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কৃষি আলো চ্যানেলের সঙ্গে থাকার জন্য